S MOJUMDER Chiropractic ভাবি আমার এখানে আসেন এই গত আমরা কয়টা চিকিৎসা দিলাম আপনাকে পাঁচটা না চারটা বোধহয় আপনি খেয়াল করে দেখবেন চারটা ট্রিটমেন্ট দিয়েছি। ওনার হলো ফ্রোজেন শোল্ডার, সার্ভাইকাল প্রবলেম এবং লাম্বার প্রবলেম। ওনার ব্যথা হলো কিরকম ব্যথা ছিল বলেন? প্রচন্ড ব্যথা ছিল। আপনি আগের ভিডিওতে বলছেন যে আপনি ঘুমাইতে পারেন না, কোনোভাবে ব্যথা চিৎকার করেন, ব্যথা করেন, হাতটা উঠতো না, হাতটা এখানে বাইরে যেত না, উপরে যেত না। এখন হাতটা একটু তোলেন, 1 ইঞ্চি পরিমাণ উঠাইতে পারেন, এই যে এরকম উঠাইতে পারেন। পারেন না এখন তোলেন? এখন উঠাই, এই যে এই জায়গায় একটু না না আপনি উপরে উঠে তোলেন, আরো কাছে যান, আরো কাছে যান, হ্যাঁ তোলেন, আরো কাছে যান, লাগা এখানে লাগা, নামান আর দরকার নেই, এখানে নামান, এখানে নামান, হ্যাঁ ওইদিকে দেন, হ্যাঁ হ্যাঁ দেন। এই যে নিচে এইটা টান দেন, এটা চাপ দেন, বামার দিয়ে চাপ দেন, মুখে রাখবো, হ্যাঁ এটা এখানে ছাড় দেন, এটা চাপ দেন, চাপ দেন, এখানে চাপ দেন, হ্যাঁ চাপ দেন, হ্যাঁ আরো অনেক শক্তি লাগবে, দেন চাপ দেন, এখানে ধরে চাপ দেন। চাপ দিতে এখন কোনো কষ্ট হয় না? এখন কোনো কষ্ট নাই চাপ দিতে। আগে তো এই চাপ দিতে বলতে এটার সাথে কিছু লাগলেই হাতটা জীবনটা বেড়ে যেত, শক্তি পাইতেন না। শক্তি এখন শক্তি পাইতেছেন অনেকটা, বলতে আমরা মনে করি যে এখন 60 এখন 60 বা 65। আমার আঙ্গুলগুলো অনেক ভারী ছিল, আঙ্গুলগুলো মানে এখন পাতলা, এখন পাতলা, এখন কাজ করতে কোনো সমস্যা হয় না। আচ্ছা মুট করতে কোনো সমস্যা নেই না না। এইভাবে করেন তো, এই যে তোলেন, হ্যাঁ শক্তি দেন, পুরো শক্তি দেন। ওদিকে এইদিকে ধরো তো, হাতটা এদিকে আনেন, এখানে চোখান, পেট চোখান, চোখানো যায় এখন, হ্যাঁ চোখান, হ্যাঁ। এখানে তো এই 15 বছরে কেউ নিতে পারেনি। না না, 15 বছর যাবত এই সমস্যায় ভুগতেছেন। 15 বছরে উনি বাংলাদেশে বোধহয়, বাংলাদেশের বাইরে যান নাই, বাংলাদেশে অনেক জায়গায় দেখাইছেন। কত জায়গায় দেখাইছেন সেটা আমি বলতে পারবো না, উনি ভালো জানেন। তাই দেখানোর পরে দেখাইছে অর্থোপেডিক্স থেকে শুরু করে নিউরোলজিস্ট, তারপর স্পাইন সার্জন দেখাইছে। তো এতে আপনাকে কি যে অপারেশন কথা বলছিল, কত বছর আগে বলছিল? ধরেন 2016 তে বলছিল ওনাকে দুটো অপারেশন করতে, একটা হলো মেরুদণ্ড ঘাড়ে আর একটা হলো কোথায়, পিঠে। এই দুই জায়গায় অপারেশন কথা বলা হয়েছে। উনি অপারেশন করেন নাই, ভালো করেছেন। কারণ অপারেশন করেন না করে উনি অনেক কষ্ট সহ্য করেছেন। এই কারণে উনি ডাক্তার খুঁজে পেয়েছেন, যে অ্যাডজাস্টমেন্ট করার মতো ডাক্তার খুঁজে পেয়েছেন। খুঁজে পাওয়ার পরে আমরা এইটুকু উন্নতি ওনাকে দিতে পারছি। এটা হলো ওনাকে আমরা বলেছিলাম ওনাকে 15 থেকে 16টা চিকিৎসা লাগবে, তাই না? তো যেখানে 4টা চিকিৎসায় ওনার হাত এখানে উঠে গেছে। তাই অপরদিকে আমরা ওনার একেবারেই সুস্থ হয়ে যাওয়ার পরে আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। খোদা হাফেজ।